হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটি বিউটিফুল একটি ট্রিক নিয়ে। সেটা হলো রুবিক কিউব সলভিং 3x3x3 রুবিক কিউব সলভিং এর ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের শেখাবো যে কী করে এই রুবিক কিউবটা পুরো আনসলভ অবস্থা থেকে সলভ অবস্থা আনা যায়। সেই ধরনের প্রথম পার্টটা আপনাদের শেখাবো এবং পরবর্তী সেকেন্ড এবং থার্ড ভিডিওতে আপনারা এর সেকেন্ড লেয়ার এবং থার্ড লেয়ার সলভিংও দেখতে পাবেন। তো প্রথমে বলে রাখি, আমি এই রুবিক কিউব সলভিংটা তিনটে পার্টে ভাগ করছি। সেটি হলো ফার্স্ট লেয়ার সলভিং, সেকেন্ড লেয়ার সলভিং এবং থার্ড লেয়ার সলভিং। বিভিন্ন ইউটিউবার যারা আছেন তারা একটি নির্দিষ্ট নিয়মে এই রুবিক কিউবটি ঘুরিয়ে পুনরায় সেই নিয়মটি অ্যাপ্লাই করে এই রুবিক কিউবটা মিলিয়ে দেন, যার ফলে যখন আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করেন তখন দেখা যায় যে এই পদ্ধতিটি মিলছে না, কারণ সবসময় আপনার রুবিক কিউবটা একই রকমভাবে ঘোরানো হয় না। সেই জন্য আমি আপনাদের এমন একটি ট্রিক শেখাবো যার মাধ্যমে আপনারা যে রকমভাবেই এই আনসলভ রুবিক কিউবটা সলভ করতে পারবেন। তো চলুন প্রথমে রুবিক কিউব সলভিংটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের একটা জিনিস বলে রাখা উচিত, এই যে কিউব রোটেশনগুলো। তো প্রথমে বলে রাখি, এটাকে বলে আর এবং তার উল্টো দিকে ঘোরানোকে বলে আর ড্যাশ। ঠিক যেমন কৌটো খোলার দিক যেটা সেটা বলে আর, এবং তার উল্টো দিকে মানে কৌটো বন্ধ করার দিক যেটা সেটা হলো আর ড্যাশ। অপর দিকে এই দিকটা হলো এল অর্থাৎ লেফট, এবং এই দিকটা হলো লেফট ড্যাশ অর্থাৎ উল্টো দিকে লেফট। এবার এই দিকটা দেখা যাক, এই দিকটাকে হলো আপ। এই দিকে যদি ঘোরাই আমি তাহলে এটা হয় ইউ, এবং যদি আমি উল্টো দিকে ঘোরাই তাহলে হয় ইউ ড্যাশ। এবার নিচের দিকে যাওয়া যাক, যদি আমি ডাউন লেয়ারটা এইদিকে ঘোরাই তাহলে হয় ডি, এবং যদি তার উল্টো দিকে ঘোরায় তাহলে হয় ডি ড্যাশ। আরেকটি আছে, সেটি হলো একটা সারফেসকে পুরো ঘোরানো। সেটি হলো যদি আমরা এইদিকে ঘোরাই তাহলে হবে এফ অর্থাৎ ফ্রন্ট, এবং এইদিকে ঘোরালে হবে ফ্রন্ট ড্যাশ বা এফ ড্যাশ। একই রকমভাবে যদি আমরা এইদিকে ঘোরাই, পিছনের লেয়ারটাকে যদি আমরা এইদিকে ঘোরাই তাহলে হবে বি, এবং তার উল্টো দিকে ঘোরালে হবে বি ড্যাশ অর্থাৎ ব্যাক ড্যাশ। তো এই ছিল কিউব রোটেশন। এবার চেনা যাক যে কিউবের পিসগুলোকে। তো একটা কিউবের থেকে এই হচ্ছে সেন্টার পিস, এবং বাকি যে এই চারটে থাকে একটা সারফেসে এজ পিস, এবং এইগুলোকে বলা হয় কর্নার পিস। তো একটা সারফেসে একটা সেন্টার পিস, চারটে এজ পিস এবং চারটে কর্নার পিস থাকে, এবং সম্পূর্ণ 3x3x3 একটি এই কিউব বা রুবিক কিউবে 6টি সেন্টার পিস, মোট 12টি এজ পিস এবং 8টি কর্নার পিস থাকে। তো সেন্টার পিসের একটাই শুধু সারফেস থাকে, এজ পিসের 2টি সারফেস থাকে দেখুন, সাদা এবং নীল, এবং আরও বিভিন্ন কালার থাকতে পারে, এবং কর্নার পিসে 3টে থাকে, সবুজ, লাল, সাদা। একটা উদাহরণ। এবার চলা যাক, এই রুবিক কিউবটা আমি আনসলভ বানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রুবিক কিউবটি আনসলভ হয়ে গেছে। দেখুন কোনো সারফেসটাই ভালোভাবে মেলানো নেই। এবার চলুন সলভিংটা শুরু করা যাক। তো প্রথমে আমরা সেন্টার পিসটাকে নিচের দিকে রাখবো। এই পরবর্তী কাজটি হবে যে হলুদের চারপাশে যে 4টে এইচ পিস থেকে, আমরা আগে বলেছি একটা সারফেসে 4টে এইচ পিস থাকে, সেই এইচ পিসগুলোকে সাদা এইচ পিস দ্বারা আগে প্রথমে ভরাতে হবে। তো দেখা যাক, সাদা এইচ পিস একটা রয়েছে এখানে চারপাশে বসানো রয়েছে, কিন্তু এখানে 1টি, 2টি এবং এই জায়গায় 3টি রয়েছে। তো আমাদের সব কটাকে এখানে বসাতে হবে। তো প্রথমে আমি এই জায়গাটায় আনার চেষ্টা করছি। তো প্রথমে আমরা এইটাকে একবার করলাম এইদিকে, এবার সেটাকে উপরের দিকে দিয়ে দিলাম। দেখুন এখানে একটা চলে এসছে। এবার যদি আমরা এদিকে ঘুরিয়ে দিই তাহলে এখানেও একটা চলে আসলো। এবার দেখুন আর কোথায় আছে, এখানে নিচে চলে গেছে এটা। সুতরাং এখানে আনতে গেলে এখানে আনতে হবে, এখানে আনতে হবে। সুতরাং আমরা এটাকে একবার ঘোরালাম, দুবার ঘোরালাম, দেখুন এটা চলে এসছে এখানে। এবার যদি আমরা দুবার উপরের দিকে ঘোরাই, দেখুন হলুদের যে 4টে এজ পিস চলে এসছে। অর্থাৎ এমন একটা প্লাস বানাতে হবে যার সেন্টারে থাকবে হলুদ কিন্তু চারদিকে থাকবে সাদা। এবার সেকেন্ড স্টেপ সেটা হলো এই সাদা এজ পিসের সঙ্গে যে আর একটা রং থাকে বা সারফেস থাকে যেটা, তার সঙ্গে এই সেন্টার পিসগুলোকে মেলাতে হবে। আর মনে রাখতে হবে সর্বদা 2টো লেয়ার ধরে ঘোরাবেন।
তো আমি একবার ঘোরালাম, দুবার ঘোরালাম, দেখুন এর সঙ্গে এটা মিলে গেছে। এবার যেটা করতে হবে, এবার দুবার ঘুরিয়ে নিচের দিকে পাঠাতে হবে। এবার অন্য জায়গায় যাওয়া যাক। এবার এটাকে আমি এই দিকে দুবার ঘোরালাম, চলে আসলো নীলটা। এবার আমি দুবার এদিকে ঘুরিয়ে দিলাম, এবার হচ্ছে সবুজ। যদি আমি এইদিকে একবার ঘুরিয়ে দিই তাহলে দেখুন সবুজটা চলে আসছে। এবার যদি আবার উল্টে দিই দুবার, দেখুন এটা চলে গেল। এবার লালটা আগে থেকে মিলে রয়েছে, তাই আমি একেবারে এটাকে নিচে পাঠিয়ে দিলাম। তো দেখুন এই সময় সাদা একটা প্লাস তৈরি হয়ে গেছে এবং এই যে স্পেসের সঙ্গে সেন্টার পিসগুলো মিলে রয়েছে। সর্বদা খেয়াল রাখবেন যাতে এই প্লাসটা তৈরি হয়ে যায়। এবার যে থার্ড স্টেপ যেটা, সেটা হলো এই কর্নার পিসগুলো সেন্টার পিস অনুযায়ী বসানো। তো দেখা যাক এই কর্নার পিসটায় একটা রয়েছে সাদা, অপরটাই অরেঞ্জ এবং নীল। এবার দেখি সাদা তো উপরে বসবেই, কিন্তু অরেঞ্জ এবং নীল সেন্টার পিসের কর্নার পিস দুটো কোথায় এসে মিলিত হচ্ছে। তো অরেঞ্জ রয়েছে এখানে এবং নীল রয়েছে এখানে এবং সাদা উপরে রয়েছে। সুতরাং এই জায়গায় যে কর্নার পিসটা বসবে তার রং হবে কমলা, নীল এবং সাদা। তো কমলা, নীল, সাদা এই জায়গায় রয়েছে। তাই আমি যদি এটাকে এখানে আনতে চাই তাহলে আমাকে এই দিকে একবার দুবার ঘোরানোর ফলে যদি আমি এটাকে নিচে নামিয়ে দিয়ে এটাকে এনে দিই তাহলে হয়ে যাবে। সুতরাং আমি এটাকে আগের জায়গায় নিয়ে এসে এভাবে নিচে নামিয়ে দিলাম এটা। এবার যদি আমি দুবার একসাথে ঘুরিয়ে এনে উপরে তুলে দিলেই দেখুন এর সঙ্গে এটা মিলে গেল। এভাবে প্রত্যেকটা সারফেসে কর্নার পিস বসাতে হবে। তো আরেকটা করা যাক। এই জায়গায় দেখুন একটি সমস্যা হয়, দেখুন এই জায়গায় রয়েছে একটি কর্নার পিস। তো এই জায়গা থেকে কি করে আমরা এটাকে ঘুরিয়ে এখানে আনতে পারবো? দেখুন এটা কিন্তু ঠিক জায়গায় বসানো রয়েছে, কিন্তু রয়েছে ঘুরিয়ে। একই রকম প্রসেসে যদি আমরা এটা নিচে নামিয়ে দিয়ে শুধুমাত্র এভাবে ঘুরিয়ে দিই, এটাকে উপরে তুলে দিলাম, দেখুন এটা নিচের সারফেসে চলে আসলো। এবার আমরা এদিকে ঘুরিয়ে দিয়ে এদিকে দিলাম, এবার এই দিক থেকে ঘুরিয়ে দিলাম, উঠিয়ে দিলে দেখুন লালের সঙ্গে লাল সেন্টার পিস, সবুজের সঙ্গে সবুজ সেন্টার পিস এবং সাদার সঙ্গে সাদা সেন্টার পিস মিলে গেল। এইভাবে প্রত্যেকটা অঞ্চলে এই সাদা কর্নার পিস বসাতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা, প্লাস তৈরির সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এখানে কর্নার পিসটা আগেই বসে থাকে, কিন্তু তার সঙ্গে কখনো কখনো সেন্টার পিসগুলোর রং আসলে মিলে না। তো ভাববেন না যে এখানে সেই কর্নার পিসটাই বসে থাকবে, সঠিক কর্নার পিসটাই শুধুমাত্র বসবে। তাই এইভাবে সম্পূর্ণ কর্নার পিসগুলোকে বসাতেই হবে। তো দেখুন এই সাদা পুরো সারফেসটা মিলে গেছে এবং তার সঙ্গে দেখুন আপার লেয়ারটা সম্পূর্ণভাবে মিলে গেছে এবং তারও সঙ্গে এই সেন্টার পিসগুলিও কিন্তু ভালোভাবে মিলে গেছে। তো বলা যায় যে আমরা এই ফার্স্ট লেয়ার যেটা সেটা সলভ করে ফেলেছি। তো এই পর্যন্তই আমার ভিডিও আজকে সমাপ্ত। পরবর্তী ভিডিওতে আমাদের এই সেকেন্ড লেয়ার সলভিংটা আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।